গেমিং কিবোর্ড কিনতে চাচ্ছেন? হতে হবে ব্র্যান্ডের, আবার অ্যাফোর্ডেবল, সাথে লাইটিং উইথ লুকস, আবার লাগবে গ্যারান্টিও। ওয়েল, আমি সাথেই আছি আপনাদের সাথে নিয়ে গরিবের গেমিং কিবোর্ড হ্যাবিট KB505L, যা গেম নোট সিরিজে অন্তর্ভুক্ত একটি মাল্টিফাংশন ব্যাকলিট কিবোর্ড। চলেন দেখে আসি এর বক্সে কি কি আছে। সাথে আছে দ্য কিবোর্ড ইটসেলফ, যা একটি পাতলা ফোমে আবৃত, এবং একটি ওয়ারেন্টি কার্ড। আর উপস, আর তো কিছু নেই। প্রথমে শুরু করা যাক এর লুকস নিয়ে, কারণ কথায় আছে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। যতই গুণ থাক না কেন ভাই, একটু হলেও লুকস তো আপনি খুঁজবেনই। এর লুকস আমার কাছে এই বাজেটে অনেক ভালো লেগেছে। সবার উপরে দেখতে পাবেন হ্যাবিটের ব্র্যান্ডিং লোগো। এছাড়া এতে ব্রিদিং ইফেক্ট তো আছেই, যা আপনি কন্ট্রোল করতে পারবেন FN এবং পজ কি দিয়ে। এছাড়াও এতে আছে লাইট কমানো এবং বাড়ানোর ব্যবস্থা। এতে আছে টোটাল 1 2 3 4 5 6 2000 years later 114টা কি। এছাড়া এর স্পেস কিতে একটি স্প্রিং দেয়া আছে, যার কারণে এর সাউন্ডটা আপনার অন্য কিগুলোর তুলনায় একটু বেশি জোস লাগবে। অনেকের কাছে কিবোর্ডের সাউন্ডটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। চলুন শুনে আসি আমরা এর স্পেস কি এবং অন্য কিগুলোর সাউন্ড। এবার চলে আসি কি এর জীবনচক্র নিয়ে। মানে হলো এর প্রত্যেকটা কিকে আপনি 5 লক্ষ বার প্রেস করতে পারবেন। এর ক্যাবলের লেন্থ 1.5 মিটার। কিগুলো খুব একটা হার্ড না, আবার খুব একটা সফটও না। পারফেক্ট একটা ফিল পাবেন বলে আমার কাছে মনে হয়েছে। সাইজটাও আমার কাছে পারফেক্টই মনে হয়েছে। সম্পূর্ণ কিবোর্ডটায় ম্যাট ফিনিশিংয়ের সাথে আছে বাংলা টাইপ করার জন্য বাংলা লেটার্স। তাছাড়া এতে আছে 2টা কম 1 ডজন মাল্টিমিডিয়া কি বা শর্টকাট কি, যা দিয়ে আপনি সহজেই বিভিন্ন অপারেশন যেমন মিউজিক কন্ট্রোল, ভলিউম কন্ট্রোল, ইন্টারনেট ব্রাউজিং, ক্যালকুলেটর ইত্যাদি ইত্যাদি এবং ইত্যাদি করতে পারবেন। কিন্তু 2টা জিনিস আমার কাছে খুবই কষ্ট লাগছে, আর তা হচ্ছে অন্ধকারে আপনি এর একটা কি লেটারও দেখতে পাবেন না, এবং অন্যটি হচ্ছে মাত্র 1 মাসের হেভি গেমিংয়েই এর লেখাগুলো হালকা মুছে গেছে। ওকে, চলেন কষ্ট বেদনা সব ভুলে আবার শুরু করি। কিবোর্ডটার সামনে পেছনে কোনো জায়গায় আপনি মেটাল কিছু পাবেন না, যার কারণে আমার হেল্পার মামার সেই বিখ্যাত ডায়লগের কথা মনে পড়ে গেল, ওস্তাদ বায়ে প্লাস্টিক। তবে এর বায়ে না, এর সামনে পেছনে পুরোটাই ভরপুর প্লাস্টিক। এই বাজেটে এত ভালো কিছুর সাথে মেটালটা আশা না করাটাই উচিত। এর পেছনে আছে 2টা রাইজার, যার মাধ্যমে আপনি সহজে এটাকে উঁচু নিচু করতে পারবেন, এবং আটকে থাকার জন্য আছে 2টা রাবারের গ্রিপ। তাছাড়া এতে নেই কোনো রিস্ট রেস্টার। লাইটিং কিবোর্ডগুলো মূলত 2 ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে RGB লাইটিং, যেখানে আপনি 16.7 মিলিয়ন কালার পাবেন এবং আপনার ইচ্ছে মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং আরেকটি হচ্ছে 7 কালার LED লাইটিং। এখানে 7টা ফিক্সড কালার থাকে, কালার চেঞ্জের কোনো অপশন থাকে না। এবং হ্যাবিটের এই কিবোর্ডটা হচ্ছে 7 কালার LED লাইটিং। এখানে আপনি কালার চেঞ্জের কোনো অপশন পাবেন না। সব কথা শেষ কথা হচ্ছে 1000 টাকার মধ্যে ব্র্যান্ড, বিল্ড কোয়ালিটি, ওভারঅল সব থিঙ্ক করলে এটা নিতেই পারেন। আর বাজেট ফ্রেন্ডলি কিবোর্ড কিনতে চাইলে একটু তো স্যাক্রিফাইস করতেই হবে। সো আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, এবং তার জন্য আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।